দারুণ লাগে, সব দারুণ লাগে আমার। না সত্যি আমার খেতে ভীষণ ভালো লাগে। Hello our foodie family, this is Polomi. This is Priyanka and welcome back to our channel, The Bengali Foodie Sister. আর আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের খাবার আছে। তো এখানে কি কি খাবার আছে তার আগে বলে দিই। ম্যাগি, স্প্রিং রোল, পরোটা, মিষ্টি, এগ টোস্ট, কাপকেক আর চিকেন, হ্যাঁ মিক্স মোমো সব ভিডিওতে থাকবে আমাদের। এই ধরনের ভিডিওগুলোতে মোমো থাকবেই অলওয়েজ। আর তুই বলে দে এখানে মানে একটা ব্যাপার হচ্ছে এখানে মোট 7টা আইটেম আছে, কিন্তু চিট আছে 8টা, আর একটা চিটের মধ্যে কিছু লেখা নেই। তো সেই চিটটা যার ভাগ্যে পড়বে সে বাস বসেই থাকবে, লুজারই এক প্রকার। আর যার ভাগ্যে পড়ে গেল লেখা চিটগুলো, সে হয়ে গেল। আজকে আমি জানি না আমার ভাগ্যে কি কি আছে, বাট মোস্ট ডিজায়ার ডিশ যদি কোনোটা থেকে থাকে সেটা হচ্ছে আমার কাছে পরোটা। কারণ আমাদের এখানে মহাদেব কাকুর পরোটা হচ্ছে আমার খুব ফেভারিট। এখানে ব্যাপারটা হচ্ছে এখানে একটা আমার ভাগ্যে পড়বে, একটা ওর ভাগ্যে পড়বে। যেটাই পড়ুক না কেন বেস্ট, বাট যেটা পড়বে না তার জন্য মন খারাপও আছে। মন খারাপ ডেফিনেটলি আছে, বাট আমি যেটা নেগলেক্ট করতে চাই যেন আমার ম্যাগি না পড়ে। হ্যাঁ, ওটা একটু ঠান্ডা হয়ে গেছে ওই জন্য। আর আমি ম্যাগি একদম পছন্দ করি না। আমি খুব পছন্দ করি ইনস্ট্যান্ট নুডলস বলে গরম গরম খেয়ে নিই, বাট ঠান্ডা হয়ে গেছে এটা একটু প্রবলেম হবে। আমার একটু প্রবলেম হচ্ছে মিষ্টিতে। ওকে, আমার সত্যি কথা বলতে আমার এটা চাই, এটা চাই, এটা চাই, এটা চাই, কাপকেক ঠিক আছে। চলো তাহলে এবার। আর হ্যাঁ, এখানে শুধু পরোটাটাই হচ্ছে মহাদেব কাকুর, বাকি সব হোমমেড। হ্যাঁ, তো চলো কাপকেক। আচ্ছা ঠিক আছে, এই চলো এবার শাফলিং স্টার্ট করে নিই। তুই কর একটা, করি কর। আর কি করা যাবে, এমনিও একটা একটা করেই পড়বো। গড তুই কর। ফাইন। কি স্প্রিং রোল, কাপকেক। ও স্প্রিং রোল, ওই বড় সত্যি স্প্রিং রোল পেয়েছি। আমার একটু দিবি তো? ওকে, কীভাবে বলছিস? আচ্ছা, এটা করে একটু সরিয়ে সরিয়ে দিলাম। আমি সত্যি স্প্রিং রোল পেয়েছি। ও কয়েক খেলাম, দেখানো যায় না। দিদি এই রুকার তো, কি মারাত্মক খেতে, কি দারুণ, কি দারুণ। তুই একটা নিতে পারিস এখান থেকে, ট্রাস্ট মি। ভ্যানিলা ফ্লেভার দারুণ লাগছে, দারুণ দারুণ। আমি ভাবতেও পারিনি এটা আমার পড়বে রে। আমি অ্যাকচুয়ালি ভাবতে পারিনি এটা তো টেস্টি হবে। খাবো একটু। কি টেস্টি, কি টেস্টি। একটা বাইট নিয়ে দেখ। থ্যাংক ইউ। জাস্ট হেভেন। বাট মোমোটা আমার কাছে চলে আসুক। হবে মোমোটা এটা। দিবি? মাখিয়ে দিলাম। থ্যাংক ইউ। সত্যি তো হেভি লাগছে তো, খেয়ে নিলাম দেন বলছি। দারুণ না? মিষ্টিটা খাওয়ার পর এরকম ঝালটা না জাস্ট ব্লাস্ট করছে। হেভি লাগছে, সিরিয়াসলি হেভি লাগছে। বললাম না একটু নে না, তোর থেকে বেশি নিলে তোকে বেশি দিতেও হবে। ও না না, আমি খাবো না, দিচ্ছ না। এটাও ও বানিয়েছো, বাড়িতে কেক বানায়। হ্যাঁ সত্যিও কেক বানায়, আমি কিছু বানাই না। ওর রিফ্রেশমেন্ট টাইমে ও কী করতে চায়, রান্না করতে চায়। আমার রিফ্রেশমেন্ট টাইমে আমি ঘর গোছাতে পছন্দ করি। যে যেরকম সরাবো এটা। তোমরা যদি দেখতে চাও আমার কিছু কেকের ছবি প্লিজ কমেন্টে জানিও। সরাবো। ফিনিশ, চিটটাও ফেলে দিলাম। তাড়াতাড়ি খা। সরে যাচ্ছি, তাড়াতাড়ি খা না, আমি তো এক্সাইটেড তো। মোটা আসবে আমার কাছে। খেতে তো ভালোই হয়েছিল ওটা, সিরিয়াসলি। তুলবো? উফ বাবা, কি ভয়ঙ্কর ব্যাপার। কি উঠলো কে জানে।
ওকে ফাইন, আমি খেয়ে নেব। ম্যাগি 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 কই না, বাস মোমো না উঠলে হলো। জয় জয় একটু, আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা এটা ওইদিকে একটু ধর, এটা এটা মানে এটা ধর, এটা সেটা কার ভাগ্যে আসবে, কখন আসবে, এই যে ইনি আসেও তো না। আহা একটু তো গরম থাকতে পারতো। কোনো ব্যাপার না, যেহেতু ম্যাগি আমার ফেভারিট, তো আমারই পড়েছে। কিন্তু এই চামচটা দিয়ে খাওয়া যায় সিরিয়াসলি? তোলাই যাচ্ছে না। ও হলো 1 বাইট আমি ডিজার্ভ করি। কোনো ব্যাপার না আমার কাছে ম্যাগি খাওয়া, বাট এই চামচটা দিয়ে কাটাই যাচ্ছে না, কেন দিচ্ছিস? ডিজার্ভও করিনি, বাট আই ডোন্ট ওয়ান্ট ইট। নিতে হবে না। আমি নেবো। আমি দেবো না, এই আমি ওটা নেবো না। যাই না দিলে তো আমি কিছু বলতেও পারছি না। গাইস কি ভালো খেতে, শান্তির খাবারে। আজকে আমার ভাগ্যের পরীক্ষা, আমি দেখি। ওই দুটো ওই দুটো ওই দুটো যদি একজন পায় ওটা, হ্যাঁ অপরজন তো ডিপ্রেশনে চলে যাবে। না আমি এটা ছাড়তে পারবো না, আমি এটা ছাড়তে ওটাই তো পারবো। বলছি, একজন পেলে তো অপরজন ডিপ্রেশনে চলে যাবে। এই 7টার মধ্যে কার কোনটা ফেভারিট জানাতেই হবে কিন্তু কমেন্টে। অনেক পরিশ্রম করছে, কিন্তু এই চামচটা দিয়েছি শোনা, একটু ভালো চামচ দিতে পারছি। ভিডিও না হলে তো হাত দিয়ে খেয়ে নিতি। হাত দিয়ে খাই না আমি ম্যাগি, হাত দিয়ে খাই না প্লিজ। কোনটা দিয়ে? না তা স্যুপটা তো স্ট্র দিয়ে হতেই পারো। তুললাম। ওকে, তো নেক্সট সাফেলে যা, ভগবান জানে কার কাছে কি আছে। তুলবো না আমি এখন, তোল তো তুই। তুলবো? তোল, আমি খুব প্রেশারে আছি। আরে হুড় হুড়, আমি তুলি। পরোটা তোর কি? জানি না, তোর মোমো। আমি খুশি হবো না দুঃখী হবো? তখন পরোটাটা নিয়ে নিলি। আরে ওকে আমি খুশি যে আমি এটা পেয়েছি, বাট অ্যাট সেম টাইমে আমি অতটাই দুঃখী কারণ আমি ওটা পেলাম না। একটু ভাগ করে খেয়ে নেবো। কি হয়েছে? একটু খেতাম। দেবো বললাম তো, খা না, এরকমভাবে তাকাস না প্লিজ। পেয়েছে কিন্তু মোমো, আমি যেটা চেয়েছিলাম পেয়ে গেছে কিন্তু ওটা। হ্যাঁ কি ভালো খেতে, এটা এটা দারুণ খেতে হয়। এরকম করছিস কেন? ও খা না রে, আমাকে একটা দিবি। আমাকে হাফটা দিবি? হাফটা পরোটা না, হাফটা কি করে দিতে পারি আমি? দিয়ে দে না। না তুই 2টো মোমো দিয়ে দে আমাকে, 3টে দিয়ে দে। দারুণ লাগে, সব দারুণ লাগে আমার। না সত্যি আমার খেতে ভীষণ ভালো লাগে। আর ও রান্না করতে, ও যখন আগে ছোট ছোট মার খেতে বলছি আমাকে আর একটু দাও। হাত পাগলি। তাই তো? না আমার সত্যি খেতে ভালো লাগে, মুখ মুখ চলতেই হবে সবসময়। আমি তো ভাত খেয়ে উঠেও বিস্কুট খেয়ে নিই, খেতে ইচ্ছা করে। খাবে নাকি? হ্যাঁ বললে দিবি কি করে? দেবো। আচ্ছা কিছু পর একটু মিষ্টিটা দরকারি ছিল, তুই যদি পাস তো আমাকে একটু দিস। আর আমি তুই খা। তো যে নেওয়ার হয় নিয়ে নে, কখন শেষ হয়ে যাবে আমার সত্যি মাথা ঠিক থাকবে না। বললেই হয় মোমো লাগবে। একটু লাগবে, আমি নেবো, আমি নেবো নেবো? নে। ওটা নেবো? নে, এই দুটো নিস না রে, একটা নে। তখন নেবো। জলে দে, দারুণ। দে।
আমার যখন যখন কোনো জিনিস ভালো লাগে তখন এই ব্যাপারটা আমি চোখ বন্ধ করে ফিল করি, কিন্তু আমার ফ্যামিলি না, আমার বন্ধুরাও জানে। আমার নজর এমনি আছে দে হাফটা। হ্যাঁ নিয়ে আসছে হাফটা। আমি আরও এটাকে স্পাইসি করার জন্য আমি আরও রেড চিলি পাউডার মিশিয়ে দিয়েছি। জাস্ট খেয়ে দেখ, অসম্ভব ঝাল আর কি টেস্টি। চাটনি নেব বাবা কি হলো? কি ব্যাপারটা বুঝলাম না। মোমো স্বর্গ, আমি স্বর্গ মুখে ঢুকিয়ে নিলাম। আমি লাভ মোমো। স্বর্গ মুখে তুলি কোন রাখছিস তুই? এই মোমোটা ইচ্ছা হলে কিন্তু একটা থেকে দুটো, একটা বাইটে শেষ হয়ে যান, কিন্তু আমি চাইছি না কিন্তু করে শেষ হোক। খুব মজা লেগেছে খেয়ে। আমি তরকারিটা খাবো না, মোমো খেয়েছি তো, তরকারিটা ভালো লাগে না খেতে। চলো নেক্সট শাফেল করো। এবারে আলটিমেট ভাগ্য পরীক্ষা। এইবার তো আমার ঝাল লেগে, আমার তো এটা চাই। আচ্ছা তখন আমি বলেছিলাম এটা যে পাবে সে অপরজনকে দে না। হ্যাঁ বাকি একটু আমার ঝাল লেগে গেছে, লাস্ট একটা খেয়ে দিয়ে বলবো না ঝাল প্রচন্ড। যাই হোক আমি তাকাচ্ছি না। নে টেবিলটাকে কাপাস না, পড়ে যাবে, পেয়েছিস গরিব। খা এটা দরকার ছিল না, রুলস তো রুলসই হয়। চুপ কর সত্যি। হাট ঢালো, ওয়ান অফ মাই ফেভারিট ছানা জিলিপি। তাড়াতাড়ি খাবি, কেন তুই দেখতে পাচ্ছিস না আমার খাওয়াটা? ঝাল লেগে চাইলে আমি এখান থেকে উঠে তো অন্য কিছু খেতে পারবো, সেই রুলসটা তো আছে। তো আজকের চ্যালেঞ্জ তো হলো না, কাইন্ড অফ ইটিং শো, শাফেল শো। ওই জিতে গেল, জেতেনি। কি বলি তুই এটা? বাকিগুলো পরে খাবো, তোকে দেবো। খাবি না? এখন খাবো না, পেট ভরে গেছে, লোড পুরো। তো আজকের উইনার না, আজকের কি বলবো তোকে, কাইন্ড অফ উইনারই। চলো কাইন্ড অফ উইনার, পুরোপুরি উইনার না, কারণ এটা তো চ্যালেঞ্জ হচ্ছিল না। ভাগ্যবতী হয়ে গেছে আজকে, আমি ঠিক বলতে পারছি না, আমার আসছে না ওয়ার্ডটা। আমার আজকে কপালটা একটু তো খারাপ, ম্যাডাম এখান থেকে উঠে মিষ্টি কেন, বাট এতক্ষণ ঝালটা আমার সহ্য করতে হচ্ছে। কেন রে? এই দিনটা মিষ্টি দেবো না আমি। আচ্ছা ওখান থেকে নিতে হবে। হ্যাঁ অন্যান্য যে মিষ্টি আছে সেখান থেকে, এখান থেকে আমি দিচ্ছি না। দিতে হবে না, আলাদা আছে, আনা আছে, ওখান থেকে নিয়ে নেবো। তো আজকের ভিডিওটা কেমন লেগে থাকলো যেটা কমেন্টসে জানাবে। আর যদি কাটতে ব্যস্ত, হ্যাঁ আমি বলছি, আর যদি ভালো লেগে থাকে দেন লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে। 1K কমপ্লিট করতে হেল্প করো, চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করো, নইলে তোমাদের ছাড়া আদারওয়াইজ কে করতে যাবে এগুলো। একদমই তাই। আর তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাদের ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের এই কমিউনিটিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুব দরকার। তাই প্লিজ ডু সাপোর্ট আস। আর লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব তো বলে দিলাম করে দিতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল দেন বাই বাই।